জানিস সেটা কার এলাকা? প্রতীক সাউন্ড। पता है मैं कौन हूँ? প্রতীক সাউন্ড। গুরু গুরু আসার আগে তো মেঘ গুরু গুরু করে। প্রতীক সাউন্ড। अपन से पंगा नहीं ले। ছেলেটাকে চিনিস? PS বাবু। যাকে ছাত্র ভেবে করুণা করতে চাইছো সে ছাত্র কতটা সহজ পাঠ শিখেছে তার নমুনাটা একটু দেখে নাও। নাম কি তোর? PS বাবু। ভগবান বাবা। আর না আমি ভগবান টগবান কিছু না। নাম কি তোর? PS বাবু। DJ Pritam Babu. Download from DJ PS Babu YouTube channel. গুন্ডামি করে যদি জিততে চাইতাম তাহলে আপনাদের বসবার জন্য চেয়ার পেতে রাখতাম না। কি নাম? DJ প্রীতম বাবু। কোথায় থাকে? এটিয়া। বাঁকুড়া। ছেলেটাকে চিনিস? PS বাবু। যাকে ছাত্র ভেবে করুণা করতে চাইছো সে ছাত্র কতটা সহজ পাঠ শিখেছে তার নমুনাটা একটু দেখে নাও।